হাই গাইজ, আমার বোনু আজকে একটা ইউনিক রেসিপি বানাবে। ইউনিক কেন বলতে জানো? কারণ আমাকে দিয়ে খাবে না। আর আমাকে না দিয়ে খেলে তো ওর যেই প্যাদানি আমি ওকে ধরাবো তো ও বুঝবে মজা আমাকে না দিয়ে খাওয়ার ফল। আমি তো মনে মনে ভেবে রেখেছি আমাকে যদি না দিয়ে খায় তাহলে আমি এমন প্যাদানি দিব, এমন প্যাদানি দিব, ওই প্যাদানির ঠেলায় মুখ থেকে বের করে পরে আমার মুখে দিয়ে দিতে হবে। শুনতে আজব লাগলেও তাই করবো, কিচ্ছু করার নেই। কারণ আমাকে না দিয়ে খাওয়ার ফল খুব একটা ভালো হয় বলে আমার তো মনে হয় না। একবার কি হয়েছে জানো, আমার মুখ থেকে বের করে ও খেয়ে ফেলেছে, ওকে দেয়নি দেখে। আর আমার খাওয়া ও অনেক খায়, এখন আমি ওর খাওয়া খেয়ে নিব। কারণ ও আমাকে দেয়নি কেন বলো, তোমরাই বলো, আমাকে না দিয়ে কেন খাবে ওরা? এক চোর মারতে ইচ্ছা করছে না? তোমাদের কেমন লাগবে তোমাদের বোনও যদি তোমাদেরকে না দিয়ে খায়? যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, আমি এতক্ষণ ভাত বকেছি, আমার মানে খাওয়া যে কথা না খাওয়া সেই কথা, কারণ আমি তখন বাড়িতে ছিলাম না, আমাকে দিবে কি করে, তাই না? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, টাটা।